উপস্থিতি আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে প্রকৃতির যত সৌন্দর্য আছে, বিশেষ করে এই ধরনের পাখি যারা আমাদের মূলত কিছু পোকামাকড় খেয়ে কৃষিখাতে খুব উপকারে আসে। দেখতে পাচ্ছেন যে ওরা ঝাঁকে ঝাঁকে দল বেঁধে এখন এখানে বসে আছে। মূলত কিছু খাদ্য ওদের এখানে আছে, যার কারণেই মূলত এই জায়গায় ওরা দল বেঁধে আসে, এসে একসাথে বসবাস করে। বিশেষ করে শীত কম হওয়ার জন্য বাংলাদেশের এই ধরনের জায়গাতে ওরা আসে। ভালো থাকবেন। মাদককে না বলবেন, মাদক থেকে দূরে